তো এই হলো এন্ট্রি গেট, এখান থেকে আর অল্পটা হেঁটে যেতে হবে। ফ্রেন্ডস, ফাইনালি আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। তো চলো শালিমার স্টেশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে ট্যাক্সি পেয়ে যাবে, ওখানে গাড়ি পেয়ে যাবে এখান থেকে যাওয়ার জন্য। তারপর চলো তাহলে শালিমার স্টেশনের ভিতরটা যাচ্ছি। সামনে যে গেটটি দেখতে পাচ্ছ এটি হলো এক্সিট গেট। চলো তাহলে এখন আমরা এন্ট্রি গেটের ওইদিকে যাচ্ছি। বৃষ্টি পড়ছে আর সবাই কিভাবে দৌড়াচ্ছে দেখছো? এটি হলো শালিমার স্টেশনের ভিতরে ঢোকা প্রবেশ পথ। এখানে 3টি ডোর সিস্টেম রয়েছে। দেখো, একটি ডোর দিয়ে তোমরা উইদাউট লাগেজে ঢুকতে পারবে, আর বাকি যে দুটো ডোর রয়েছে সেই দুটো ডোর দিয়ে তোমরা লাগেজ নিয়ে ঢুকতে পারবে। অ্যাকচুয়ালি কে কোনটা মানে, যে যেদিকে ফাঁকা পায় সেই দিকেই ঢুকে। এখানে সেরকম কোনো বাধা নিষেধ, ওরা বোর্ড ঠিকই লাগিয়েছে, কিন্তু কতজনে আর মানবে বলো? যে যখন যেদিকে ফাঁকা পাচ্ছে সে সেদিকেই এন্ট্রি করছে। সামনে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। যারা সেকেন্দ্রাবাদ যাবে তাদের ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। নম্বর প্ল্যাটফর্মে বেশি লোক হয়, কারণ এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেশিরভাগ ট্রেনগুলো ছাড়ে, আর বাকি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখান থেকে সীমিত সংখ্যক ট্রেন ছাড়ে। আর সেখানে না এখনও কাজ চলছে, মানে এখনও এই স্টেশনটা নতুন করে কাজ চলছে আর কি। এখনও অনেক জায়গায় অনেক কিছু মিসিং রয়েছে, তো এগুলো আস্তে আস্তে হচ্ছে। ঢুকে ডান দিকে হচ্ছে কিছুটা এগিয়ে গেলে টিকিট কাউন্টার সামনে। এখানে 1, 2, 3, 4, 5, 6টা টিকিট কাউন্টার রয়েছে। দেখো লোক সমানে। অ্যাকচুয়ালি এই স্টেশন থেকে বেশিরভাগ ট্রেনগুলোই তোমার চেন্নাই, হায়দ্রাবাদ, দূর দূরান্ত, পুরী এরকম জায়গায় যায়। তো 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে ঢুকে সিঁড়ি পড়বে, সিঁড়ি দিয়ে পরের প্ল্যাটফর্মে যেতে হবে। এই প্ল্যাটফর্মের সবচেয়ে ভারী জিনিস লাগলো যে জলে এই হচ্ছে সিঁড়ি। আর আমি এই প্ল্যাটফর্মে সব জায়গায় খুঁজে খুঁজে লাস্টে জলের ব্যবস্থা পেলাম। এতক্ষণ ধরে জলের জন্য পুরো স্টেশনটা তন্ন তন্ন করে খুঁজেছি, পাইনি। তো লাস্ট মুহূর্তে পেলাম খুঁজে। আর ওভারব্রিজের পাশ দিয়ে ওয়াশরুম আর জলের ব্যবস্থা রয়েছে, খাবারের জন্য জল রয়েছে, আর পাশে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, পে অ্যান্ড ইউজ ওয়াশরুম রয়েছে।
পেলাম, এতক্ষণ ধরে খুঁজে খুঁজে এক লাস্ট জলের কল পেলাম। চলো উপরে উঠছি, পরের প্ল্যাটফর্মটায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। উপরে উঠে দেখাচ্ছি কতগুলো প্ল্যাটফর্ম রয়েছে। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, এটা চেন্নাই যাচ্ছে। এই ট্রেনটি শালিমার টু চেন্নাই সুপারফাস্ট এক্সপ্রেস। আর এরপর রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম। জাস্ট স্টেশনটার অবস্থা দেখো, সবে সবে কাজ চলছে। Shalimar Santragachi local will depart from platform number 1. कृपया ध्यान दें, गाड़ी संख्या 3803 अब शालीमार संत्रागाची लोकल प्लेटफॉर्म क्रमांक 1 से रवाना होगी। अनुग्रह করে শুনবেন, গাড়ির সংখ্যা 38033 अब शालीमार संत्रागाची लोकल 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train number 12841 up Shalimar Chennai Coromandel Superfast Express will depart from platform number 2. এই ট্রেনটা সুন্দর संख्या 12841 up Shalimar Chennai Coromandel Superfast Express प्लेटफॉर्म क्रमांक 2 से रवाना होगी। अनुग्रह করে শুনবেন, গাড়ির সংখ্যা 12841 আপ শালিমার চেন্নাই। গাড়ির সংখ্যা 38033 আপ শালিমার সাঁতরাগাছি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train